অন্তরের ভালোবাসা। আজ বহু বছর পর আমি দোল খেলছি। আসলে আমার জীবন থেকে রংটা যে চলে গিয়েছিল হঠাৎ করে, তেমনি আবার ফিরে এসেছে নতুন করে। তাই আজ বসন্তের রঙে নিজেকে রাঙিয়ে তুলেছি। তবে তবে জীবনের শেষ দিন পর্যন্ত একটাই আফসোস থেকে গেল, যে আমার মনের কথাগুলো তাকে জানানো হলো না। ভেবেছিলাম একটা অনেক পাতা চিঠি লিখে সমস্ত অসম্পূর্ণ কথাগুলো জানিয়ে দেব, কিন্তু সেটাও হয়ে উঠল না। আসলে কিছু কিছু সম্পর্ক বা কথা হয়তো জীবনের অসম্পূর্ণ রয়ে যায়, কিন্তু আমার অসম্পূর্ণ থাকা কথাগুলো আমি ডায়েরিতে অতি যত্ন সহকারে তুলে রেখেছি। যতই হোক, সেই আমার জীবনের প্রথম এবং শেষ প্রেম, তাই তাকে ভুলতে পারা কখনো সম্ভব নয়। সে মনে কোনো ঠিক নিজের একটা জায়গা বানিয়েছিল। আজ আবার তার কথাগুলো বেশি করে মনে পড়ছে, তাই ডায়েরিটা খুলে পুরনো স্মৃতিগুলো মনে করে তাকে অনুভব করার চেষ্টা করছি। বসন্তকাল মানে চারিদিকে রঙের খেলা। প্রকৃতিও নিজেকে পলাশ ফুলের রক্তিম রঙে রাঙিয়ে নিয়েছে। বসন্ত আসলো, মনের মধ্যে একটা প্রেম ভাব জাগে উঠল। আর আমি তখন সবে সবে যৌবনের প্রথম অধ্যায়ে পা দিয়ে রেখেছি। তাই বসন্ত যেন আমার কাছে সবথেকে প্রিয় ঋতু হয়ে উঠেছে। আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, সুতরাং সংসারে অভাব অনটন লেগেই আছে। সেই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পার হয়।
মেরে নিজেকে রাঙাবে ভূমি, কিন্তু না, আমার মনের কথাগুলো অসম্পূর্ণ রয়ে গেল। সে আর মুখ ফুটে বেরোতে পারলো না। ভূমি বলল, কিরে রাজ, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? চুপচাপ রং খেলবি না? এই বলে রাজের গালে আবির মাখিয়ে দিল। রাজও দিল ভূমিকাকে আবির মাখিয়ে। আমারও খুব ইচ্ছে হচ্ছিল নিজের হাতে করে ভূমিকাকে রং মাখিয়ে, কিন্তু সাহসটুকু করে উঠতে পারিনি, কারণ আমাদের মধ্যে কোনো সেই রকম কথা হয়নি। দোল উৎসব দেখতে আমরা পরের দিন সকালে আবার যে যার বাড়ি ফিরে আসলাম, কিন্তু আমার মনটা যেন মনে হলো না। কিন্তু আমার মনটা যেন মনে হলো ওখানেই রেখে এসেছি। জানি না আর কোনোদিনও দেখা হবে কিনা আমার ভূমিকার সঙ্গে। এরপর আমরা কলেজে ভর্তি হলাম। নতুন নতুন অনেক বান্ধবী হলো। রাজ আর অভি চুটিয়ে প্রেম করতে লাগলো, কিন্তু ভূমিকে আমি ভুলতে পারিনি, তাই মনটা আর অন্য কাউকে দিতে পারিনি। ওটা শুধুমাত্র ভূমির। আমার আরও একবার দেখা হয়েছিল রাজের দিদির বিয়েতে। তখন আমাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু মনের কথাগুলো বলতে পারিনি। ভেবেছিলাম ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো, কারণ আমাদের আর ভূমির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ওদের অভিজাত্যে চোখ ধাঁধিয়ে যায়, আর আমার তো নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তাই নিজের মনের কথাগুলো নিজের ছোট করেই রেখে দিলাম, কিন্তু জীবনে সেই সুযোগটাই পেলাম না। হঠাৎ করে কাজ করতে করতে একটা দুর্ঘটনা বাবা ওই দুনিয়াতে মা ত্যাগ করে চিরতরে বিদায় নিল। সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়লো আমার ঘাড়ে। কাজ করতে করতে দুর্ঘটনায় বাবার মৃত্যু হওয়ার পর বাবার জন্য কাজটা আমাকে করা প্রস্তাব দেওয়া হলো। মা এর দেখাশোনা আর ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আমি পড়া ছেড়ে দিয়ে কাজ করতে শুরু করলাম। এইভাবে সমস্ত দায়িত্ব পালন করতে করতে কেটে গেল জীবনের দীর্ঘ 25টা বৎসর। বাবার মৃত্যু 4 বছর পর মাও আমাদের ছেড়ে চলে গেল। আমার আর মনের কথাগুলো চিঠিতে লিখে ভূমিকে দেওয়া হলো না, কারণ এই এত দীর্ঘ সময়ে কে আর আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে। তবে রাজের মুখে শুনেছি ভূমির যার সাথে বিয়ে হচ্ছে তারাও খুব বড় লোক। ভূমির বিয়ের পর বিদেশে থাকে। এইসব পুরনো স্মৃতি মনে করতে করতে আমি অতীতের পথে পাড়ি দিয়েছিলাম। বাস্তবে ফিরে আসলাম। একটা আধো কথা শুনে, কি হলো জেঠুই, তুমি আমার সঙ্গে রং খেলবে না? আমি বললাম, কেন খেলবো না সোনা মামা, তোমার সাথে তো রং খেলবো আমি নতুন করে। এই হলো সেই ছোট্ট 5 বছরের সোনামা, যে আমার নয়নের মণি, আমার বেঁচে থাকার মূল মন্ত্র। এখন ওকে ঘিরেই আমার জীবনের আটকে গেছে। আমার জীবনের আবার রং ফিরে এসেছে নতুন করে। ও হলো আমার ভাইয়ের মেয়ে বাসন্তী। অবশ্য নামটা আমি রেখেছি, কারণ ও হলো আমার জীবনের নতুন বসন্ত। আজ ওর জন্যই আমি আবার নতুন করে জীবনের রং খুঁজে পেয়েছি। তবে সবই জীবনের কিছু না কিছু কথা সম্পর্ক অসম্পূর্ণ থেকে যায়। সমস্ত কিছু পূর্ণতা পায় না আমাদের জীবনে। তবে ভালোবাসার মানুষ ভালো থাকলে তার মধ্যে আনন্দ খুঁজে নেওয়া যায়, কারণ তার ভালো যে আমার সবসময় চাই, কারণ তাকে যে আমার ভীষণ ভালোবাসে। সোনামা আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে আসলো রং খেলার জায়গাতে। ছোট্ট দুটো হাতে মুঠো ভর্তি আবির নিয়ে রাঙিয়ে দিল আমার মুখ। আমিও রং বের করে আবির রাঙিয়ে দিলাম আমার সোনামাকে।
আর প্রাণ ভরে আশীর্বাদ করলাম ওর জীবনে যেন সবসময় এইভাবে রঙিন হয়ে থাকে। আর মনের রঙে রাঙিয়ে দিলাম আমার ভালোবাসার মানুষ ভূমিকে। আর পাশ থেকে রবীন্দ্রসঙ্গীত ভেসে আসতে লাগলো, ভালোবাসি ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। অনেকগুলো সেরা ভালোবাসার গল্প এবং